হ্যালো বন্ধুরা, রনি ভাই কিপিয়ারে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এই যে দেখছো SZR গাড়িটা, তো এই গাড়িটার ইঞ্জিন থেকে একটা বাজে সাউন্ড হচ্ছে। তো চলো আজকে তোমাদের দেখাই যে সাউন্ডটা কোথা থেকে হচ্ছে। এটা স্টার্ট করে নিই, এবারে দেখো সাউন্ডটা দেখো। তো ইঞ্জিনের সাউন্ডটা এতটাই বাজে হচ্ছে, মনে হচ্ছে ইঞ্জিনের ভেতর কিছু ভেঙে চুরে রয়েছে কিংবা ভেঙে যাচ্ছে, এরকম একটা আওয়াজ। তো চলো তোমাদের আওয়াজটা বন্ধ করে নিই, তারপর গাড়িটা স্টার্ট করে তোমাদের ফের দেখাবো যে আওয়াজটা টোটালি বন্ধ হয়ে গেছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। এই যে গাড়ির ইঞ্জিনের কাজ করার পরে স্টার্ট করে তোমাদের আওয়াজটা শোনাচ্ছি, দেখো আগে যেমন সাউন্ড ছিল সেই সাউন্ডটা কিন্তু একদমই নেই। তো দেখতে পারলে আওয়াজটা কিন্তু টোটালি বন্ধ হয়ে গেছে। তো চলো এইবারে আওয়াজটা কোথা থেকে বন্ধ করলাম তোমাদের টোটাল মানে ডিটেলসে দেখাই। ভিডিওটা না কেটে পুরোটা দেখো, তাহলে অবশ্যই ভালো বুঝতে পারবে। তো এই ইঞ্জিনের সাউন্ডটা বন্ধ করার জন্য আমি ম্যাগনেট সাইডটা খুলতে হবে। তো আমি মোবিলটা ডেন করে নিয়েছি, কারণ নাহলে ম্যাগনেট সাইড দিয়ে ম্যাগনেট কভারটা খুললে মোবিল বেরোবে, তার জন্য মোবিলটা ডেন করে নিয়েছি। এবার আমি ম্যাগনেট কভারটা খুলছি। ম্যাগনেট কভারটা খোলার পর তারপরে তোমাদের দেখাচ্ছি সাউন্ডটা কোথা থেকে হচ্ছে, কেন হচ্ছে। তো এই প্রবলেমগুলো মানে এই সাউন্ডগুলো ইয়ামা গাড়িতে বিশেষত করে FZ, SZ, গ্ল্যাডিয়েটর, YBR 125 এই টাইপের গাড়িগুলোতে মানে হয়েই থাকে। তো যাদের এইসব আওয়াজ মানে গাড়ির আওয়াজগুলো আছে, তারা এইভাবে করে গাড়ির আওয়াজগুলো বন্ধ করে নিতে পারবে। তো চলো দেখতে থাকো। তো এই ম্যাগনেটটা খুলবো, ওর জন্য ম্যাগনেট বেল্টটা বাঁধালাম। ম্যাগনেট বেল্ট বাঁধিয়ে ম্যাগনেট পুনারটা বাঁধিয়ে ম্যাগনেটটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর ম্যাগনেটটা খোলার পর দেখাচ্ছি তোমাদের কেন আওয়াজটা হচ্ছিল। তো চলো দেখতে থাকো। এই যে ম্যাগনেটের 3টে এলাঙ্কি বোল্ট দেখছো, এই হলো তার আওয়াজের কারণ। এই যে বোল্টগুলো দেখতে পাচ্ছ পুরো লুজ হয়ে রয়েছে, বোল্টগুলোকে আমি পুরো ঝেড়ে টাইট করব। টাইট করার পরেও আমি বেনা দিয়ে এলাঙ্কিগুলোর মাথা একটু পাঞ্চ করে দেবো, তাতে করে কি হবে নাটগুলো ভবিষ্যতে লুজ হবে না। তো টাইট করার পরেও পাঞ্চ করে দিলে দেওয়াটা বেটার, তাতে নাট লুজ হওয়ার কোনো চান্সই থাকবে না। নাটগুলো মানে ভেঙে আটকে যায়নি, যে কাস্টমারের কপাল ভালো।
তো এই যে দেখছো নাটগুলো ফুল টাইট করার পর আমি এই 3টে এলাঙ্কির মাথাতেই পাঞ্চ করে দেবো, তাতে করে আমার এলাঙ্কিগুলো আর কখনো লুজ হবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমার গাড়ির সাউন্ড বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হয়ে গেছে বলতে কি, যার জন্য সাউন্ডটা হচ্ছিল সেই কাজটা কমপ্লিট করে দিয়েছি, তো সাউন্ড আর হবে না। তো এবারে আমি এখানটা কাপড়টা দিয়ে নিলাম যাতে ম্যাগনেট চাবিটা ইঞ্জিনের ভেতরে না চলে যায়, তার জন্য। তো এই ম্যাগনেটটা ফাঁসিয়ে নিই। ম্যাগনেটটা বসানোর পরে তারপরে ম্যাগনেটটা টাইট করব, তারপরে স্টার্ট করে তোমাদের শোনাচ্ছি আওয়াজটা। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে এটা লাইক করো, শেয়ার করো, আর এরকম আরও ভালো ভালো ভিডিও আনার জন্য তোমাদের সাপোর্ট দরকার। তো সাপোর্ট করার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাতে করে আমার যে চ্যানেলের ভিডিওগুলো সবার আগে যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়, তোমরা ভালো ভিডিওগুলো দেখতে পারো। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা। সামনের দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।